হ্যালো গাইস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। চলে এসেছে একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে তোমাদের জন্য একটা রিকোয়েস্ট ভিডিও আছে, সেটাই আমি চ্যালেঞ্জ ভিডিও নিয়ে এসেছি। দেখতে থেকো তোমরা। এরকম রিকোয়েস্টেড ভিডিও, তাই তোমাদের জন্য আজকে বানাচ্ছি। তোমরা কিন্তু সকলের সঙ্গে থেকো। আর এটা রিকোয়েস্ট ভিডিও, তাই তোমাদের জন্য করছি। আর বিশ্বাস করবে না, এই ভিডিওটা করতে গিয়ে আমার প্রচণ্ড কষ্ট হয়েছে। ভিডিওটা আমি বেশি বড় করতেও পারিনি, কারণ আমার প্রচণ্ড কাশি, বলবে হাঁচির জায়গায় আমার কাশি শুরু হয়ে গেছিলো। প্রায় 1 থেকে 1.5 ঘন্টা আমার পুরো কাশি হয়েছে, গলা জ্বালা করেছে। আর দেখো, চোখ তো তোমরা এরকমই দেখতে পাবে, আমার চোখ লাল হয়ে গেছে। এ দেখো, চলো তোমাদের সঙ্গে কন্টিনিউ করছি। আরেকটা কথা তোমাদেরকে শেয়ার করছি, এখানে প্রচণ্ড গাড়ির শব্দ, তাই তোমাদেরকে আমি ভয়েস দিয়ে ভিডিওটা করব। যেহেতু এটা রিকোয়েস্টেড ভিডিও বন্ধুরা, তাই তোমাদের জন্য করা, তোমাদের ভালোবাসার জন্য করা। তোমরা যদি আমাকে আরো আগে রিকোয়েস্ট তোমাদের কোনো থাকে, তোমরা বলবে, আমি রাখার চেষ্টা করব, সেই ভিডিওগুলো করার চেষ্টা করব। নতুনত্ব তোমরা আইডিয়া দিও, সেগুলো আমি আবার করব। আর যদি ভালো লাগে প্লিজ সঙ্গে থেকো আর সাপোর্ট করতে থাকো। জোর করে করা, দেখো বন্ধুরা, জোর করে কোনো জিনিস করা আর ন্যাচারাল করার মধ্যে অনেক পার্থক্য। প্লিজ সঙ্গে থেকো কিন্তু আমার। ভিডিওটা দেখে তোমরা জানো, তোমরা হ্যাপি হও ভিডিওটা দেখে। আর বন্ধুরা, আমি এখন সেরকম ভাবে ভিডিও করতে পারিনি, আমার কোথায় কি ভুল তোমরা কিন্তু বলো। আমি চেষ্টা করব তোমাদেরকে পরের ভিডিওটা আরো ভালো করে দেখাবার জন্য। ঠিক আছে, তোমরা দেখো কিন্তু। তোমরা দেখো, আবার আমি খোঁচাখুচি করছি নাকের জাল বের করার জন্য। এটা তোমরা দেখে খুশি হও, সেই জন্য দেখতে থাকো আমি কেমন খুঁচিয়ে খুঁচিয়ে নাকের জল বের করছি।